डेकोरेशन हालोविन डेकोरेशन अल्प एकटू। हाई वेलकम बैक टू माई चैनल। तो आज के ब्लग बांगलाय करब। तार आगे हमें एक स्वाप टेस्टर ब्लग कर इंग्लिशे करते कि ना अने बुझते पर जरा बांगला जानते पर मैंने हाउ डु यू डू स्वाप टेस्ट एट होम। तो मेनलि हमें ये फिर एस लास्ट उइक हमार जरा बांगला ब्लग फलो कर देखे जे इंडियाते गए थ्री उइक्सर जो। तो फिर एस ही तो स्कूले गए तो चिंता छो स्कूले कि ना जे इसे क्वारेंटाइने थकते हैं फर 14 डेज बाट ए रकम कि जस्ट नेक्स्ट डे स्कूले जो शुरू करो। तो साथ आरटीपीसीआर रिपोर्ट करिए नहीं दिन 20 मैंने तक पर्त 72 आवार्स है फिर रिपोर्ट ठीक ठाक छो व्यिड छो। तो दिए वरा स्कूले गए स्कूले चेक करनी बाट फर आवार सैटिसफैक्शन पाठिए दिए। तो एन जो मैं इंडिया गए बै दैट टाइम मीन वाइल वरा स्टार्ट कर दिए हे स्वाप टेस्ट किट बाड़ी पाठानो एवरी उइक फर अल दिड्स लाइक हमारे एक मेयर जो एक नाम लिखे स्पेसिमेन बैग पाठिए दिए बाड़ी। तो से हे ओके कलेेक्ट कर स्वाप्ट आज के बैगे पाठिए दीची। तो हमारे ब्लगे हमें किछुटा भिडियो शेयर कर देखो तुम्हारा क्यों करोड़ तो हे स्कूले पाठिए देा उदिन टू डेज द रिपोर्ट चले आसलाइन चेक करतेब रिपोर्ट। तो एकदि के भलो एट सेफ हमें मन करीजे जेहेतु ये कोविड सिचुएशने बाच्चा स्कूले पाठाची हमें तो टेंशन थे जाए जे सब ठीक आो सब ठीक आो कारण जैक मैंने ये तो अनेक समय सिमटम छाड़ाओ है। तो जैक ये सैटिसफैक्शन बोलो जो एवरी उइक किटा वा सेंड कर। आजकल ब्लगटे और एक इंटरेस्टिंग पार्ट तुम्हारा देखो से हालोविन एखे तो हालोविन 31st अक्टोबर लाइक सान्डे। तो स्कूलगुलोते कि है एखे जेनरलि उइकडे सान्डे जेको दिन ही सैटारडे जो हालोविन है तो से हालोविन डे तो स्कूल खोला रखे ना छुट्टी थे तो आगे वाला हालोविन सेलिब्रेट कर। तो हालोविन सेलिब्रेट कि स्पेशल कस्ट्यूम आ लाइक जे जेटा सजते चाय क्यों हे वैम्पायर क्यों उइच क्यों डायनोसर क्यों को सुपर हिरो क्यों को सुपर गर्ल ए रकम क्यारेक्टर्स। तो जॉन पोपे कि ड्रेस सिलेक्ट करेगुल मैं बचर पर बचर मैं जब पुजो ड्रेस कनी एखे हालोविन समय हालोविन स्पेशल कस्ट्यूम बजारे बिक्री है वाला के स्टके अनेक ही आज तो जॉन आज के एक पड़े से मेरे साथ शेयर करब और पुपे पड़े एक तो पुपेट शेयर करब। तो पुपे एन और स्कूल रेडी हे तो स्कूले तो विभिन्न रकम कस्ट्यूम आजकल जे जो इच्छा पड़े जो पर। तो पुपे कच्चे ये एक गथिक वैम्पायर गर्ल वैम्पायर जदिव वैम्पायर मत और ओरकम विभत्स सजाना जाए ना स्कूले लिखिए दिए जस्ट मैं कस्ट्यूम पर आसते है कि स्कियारि सेजे जावा अदरवाइज एक्चुअल हालोविने क्योंकि सबाई स्कियारि सजे मैं साथ मेकअप एरक है मुखे जे मैं खूब भय लागे देखे एरक एक किचू बट आबार तो पुपे एक हेयर बान कर हेयर बान छोटो चूले खूब इजिली करा जाए मैंने जरा हम छोटो चूले कि चाओ जानो ना जरा जानो डेफिनेटलि तरह कि बलार नहीं खूब एक इजी और कि हेयर स्टाइल खूब ताड़ाताड़ी बानटा हो जाए हेयर और भलो लागे देखते। तो पुपे सेटाई कर स्पेशल ताछाड़ा तो मास्क पड़े जो ही कि बोझाओ जाए सजगोज। এখন আমরা যাচ্ছি বাস স্টপের দিকে। ওয়েদারটা খুবই বাজে আজকে মানে বৃষ্টি হচ্ছে প্যাচপ্যাচে ওয়েদার আর এরকম যে কোনো একটা মানে হ্যালোউইন বলো যে কোনো দিনই বলো যে একটু ওয়েদারটা ব্রাইট হলে বাচ্চাদের মনে একটু আনন্দ থাকে। তো যাই হোক অ্যাজ ইউজুয়াল স্কুলেই যেতে হবেই যখন তো যাচ্ছে আর তো এই যে দেখছো দুটো মেয়ে পুপের সাথে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। তো এই ফ্যামিলিটাও ইন্ডিয়ান ওরা হচ্ছে সাউথ ইন্ডিয়ান অ্যাকচুয়ালি আমাদের নেইবার ওরা। তো ওই যে বড় জন সে পুপের ক্লাসেই পড়ে অন্যজন অন্য স্কুলে পড়ে। তো ওরাও সেই হ্যালোউইনের ড্রেস পরেছে সবাই খুব এক্সাইটেড মানে আমাদের ঠিক সরস্বতী পূজার মতো আর কি ওদেরটা। বাসটা এসে গেছে তো বাসের যে বাস ড্রাইভার সেও দেখাচ্ছিল যে বাসের ভেতরে সে কি সুন্দর ডেকোরেশন করেছে যদিও আমি তখন জুম করে অতটা মানে তুলতে পারিনি বাট ভেতরটা আর কি হ্যালোউইন এর স্পুকি জিনিসপত্র দিয়ে সাজিয়েছে। তো আমরা যেহেতু 3 উইকসের জন্য বাড়ি ছিলাম না তাও ফুল গাছগুলোতে নিজে থেকে অনেকটাই ফুল হয়েছে আর কিছু গাছ ভাইয়ের বাড়িতে ভাইয়া দেবশ্রী টেক কেয়ার করেছে।
তো সেগুলো তো ভালো হয়েইছে। তো ক্রিসান্থিমাম এর একটা সময় আমি বলেছিলাম আগে, তো ক্রিসান্থিমাম অনেক হয়েছে। আর এটা হচ্ছে লিটল বিট একটু হ্যালোইনের ডেকোরেশন, আমি হ্যালোইনের ডেকোরেশন অল্প একটুই করেছি এবার, অত সময় পাইনি করার, জাস্ট দুটো স্কেলিটনের হাত। এই সময়টা আর কি সব বাড়িগুলোতে এরকম কম বেশি সাজায়, আমি পরে আরও পারলে দেখাবো সব বাড়িগুলোতে কেমন সাজিয়েছে, বাট আমরা আপাতত এবার এটুকুই করেছি। এই ক্রিসান্থেমামটা দেখার মতো হয়েছে, এটা মাটির সাথেই গাছটা ছিল, এত সুন্দর ফুল হয়েছে, অঝাড়ে ফুল এসছে গাছটাতে। আর এখন তো বলেইছিলাম খুব ঠান্ডা, গাছগুলো মরে যাওয়ার সময় তো দেখেই বুঝতে পারছো যে গাছগুলো প্রচণ্ডই ঠান্ডা, মানে 6 ডিগ্রি সেলসিয়াস মতো থাকছে আজকাল সকালের দিকটা, সারাদিনও খুব বেশি বাড়ছে না, রোদ তো নেই, তো গাছের অবস্থা এরকমই। এই হচ্ছে স্কেলিটন আমাদের এন্ট্রি ডোরে। এই তো জন সেজেছে ব্যাটম্যান, তাই তো জন, জন ব্যাটম্যান সেজেছে। আর এটা পরে জন স্কুল যাবে। আর এটা হচ্ছে হ্যালোউইনের পাম্পকিন, তো পুপে এই মিষ্টি কুমড়োটাকে পাম্পকিনটাকে কালার করেছে, করে পুরো এরকম একটা ক্যারেক্টার বানিয়েছে, হামফ্রি ক্যারেক্টার, ওদের স্কুলে একটা কন্টেস্ট হয়েছিল এরকম। আর এই ছোট্ট যে লিটল পাম্পকিনটা, এই পাম্পকিন হেডে, এটা জন বানিয়েছে, এটা বানিয়েছে হচ্ছে স্কুল থেকেও পেয়েছে, তাই না? তো এখানে এই সময় পাম্পকিনের বিভিন্ন রকম আর কি ডিজাইন ডেকোরেশনস এগুলো হয়। আজকে অ্যাকচুয়ালি স্কুলগুলোতে হ্যালোউইনের সব প্যারেড হয়, এই প্যারেডে হচ্ছে সব বাচ্চারা এরকম ড্রেস পরে লাইন দিয়ে সারা স্কুলে হাঁটে, এটাই ওদের ফান। জন মুখটা দেখা, তো জনও রেডি হয়েছে, আজকে ব্যাটম্যান ড্রেস পরেছে। অ্যাকচুয়াল হ্যালোউইনের দিন জন আরও একটা ড্রেস পরবে না জন, সেটাও হচ্ছে দেখতে পাবে তোমরা কেমন ড্রেস পরেছে, একটা রোবট হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করবো। জেনারেলি হ্যালোউইন প্যারেডে কী হয় যে ওয়েদার ভালো থাকলে স্কুলে পারমিশন দেয় যাওয়ার, যে সবাই দেখতে পারো, বাট আজকে তো মনে হচ্ছে না বাইরে ওয়েদারটা জানলা দিয়ে কি দেখা যাচ্ছে, আমি তো একটু একটু দেখতে পাচ্ছি, মানে প্রচণ্ড ক্লাউডি। আর পুপেকে স্কুল যাওয়ার সময় দেখিয়েছিলাম, আর দূরের গাছগুলোতে দেখো ফল কালার্স রেড ইয়েলো, কখনো সামনে থেকে পরে দেখাবো, বাট আজকে এটুকুই দেখা যাচ্ছে। যাই হোক, তো পুপে তো চলে গেছে স্কুলে, জনও যাবে, আর ব্লগটা আজকে আমি এখানেই শেষ করবো, কিছু দেখানোও যাবে না এরপরে, কারণ আমি এরপরে গাড়ি চালাতে চালাতে নিয়ে যাবো ওকে, সে সময় কিছু শ্যুটও করতে পারবো না, কারণ আগে তোমাদের দেখিয়েছিলাম যে এই রাস্তাটা হেঁটে যাওয়া যায়, কিন্তু ওয়েদার এখন এত খারাপ, ঠান্ডা তার উপরে বৃষ্টি, কাজে হেঁটে যাওয়ার তো প্রশ্নই নেই, গাড়ি চালিয়ে দিয়ে আসতে হয় ওকে। আর তখন আমি ভেবেছিলাম যে ব্লগটা আর শ্যুট করতে পারবো না, তাই আমি ব্লগের যে ক্লোজিং লাইন সেটা আমি বাড়ি থেকেই বলে এসেছিলাম, বাট পরে রাস্তায় ভিড় কম ছিল জন্য আমি কিছুটা শ্যুট করেছি, যে দেখানোর জন্য যে রাস্তাটা, প্লাস এই যে দেখছো জন গাড়িতে বসে আছে, তো এই সময় বাচ্চাদেরকে আর কি স্কুলে এসে এই যে গাড়ির সব লাইন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, যত তুমি আগেই আসো 8:50 আগে স্কুলের গেট খোলে না, মানে 8:50 টিচাররা বেরোয় এবং প্রত্যেক বাচ্চাকে গাড়ি থেকে টিচাররাই নামাবে, মানে তোমাকে গাড়িতে ড্রাইভিং সিট ছেড়ে তুমি উঠতে পারবে না, তোমাকে গাড়ি নিয়ে গেলে এটাই ফলো করতে হবে সিস্টেমটা, কি তুমি গাড়ি নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হবে, তো আজকে টিচার এসে স্টুডেন্টকে নামাচ্ছে, ওটাই তোমার আর কি। সাবস্ক্রাইব করো, খুব শিগগিরই আসছি নতুন আরও একটা ব্লগ নিয়ে, ততদিন পর্যন্ত সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, বাই।